নমস্কার, 7 নিউজ নেটওয়ার্কে আপনাদের স্বাগত। ফের বড় সড় সাফল্য পুলিশের। লোকসভা নির্বাচনের আবহে বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার উত্তর দিনাজপুরে। শনিবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে আইসি সুজিত লামার নেতৃত্বে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ থানার পুলিশ দুধুন্ডা এলাকায় অভিযান চালায়। এরপর ওই এলাকার রায়গঞ্জ বালুঘাট রাজ্য সড়কে তল্লাশি চালিয়ে দুটি অটো সহ 996 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থলে এসে পৌঁছন এসডিপিও রাজীব কুমারও। জানা গেছে, এদিন রাজ্য সড়ক দিয়ে কালিয়াগঞ্জে যাওয়ার পথে সন্দেহজনক দুটি অটোকে আটক করে পুলিশ। যদিও ঘটনাস্থল থেকে পলাতক দুই অটো চালক। ওই দুটি অটো থেকে উদ্ধার হওয়া বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ বাজেয়াপ্ত করার পাশাপাশি কারাই পাচার কাজের সাথে যুক্ত রয়েছে, কোথায় বা নিয়ে যাওয়া হচ্ছিল এত বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ, এদের সাথে কোনো আন্তর্জাতিক পাচার চক্র জড়িত রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ। আদর্শ নির্বাচনী আচরণবিধি লাগু থাকাকালীন এই বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধারের ঘটনায় উদ্বিগ্ন পুলিশ প্রশাসন। উত্তর দিনাজপুর থেকে রেখা রায়, 7 নিউজ নেটওয়ার্ক। জয় হিন্দ।